বাংলা মদ আমি অল্প খাইছি আমার মা গো, নেশায় আমার মাথা ঘুরতেছে ব ব করে আমার মা গো। আমার জোর করে ধরে বাংলা মদ খাওয়াইছে আমার মা গো। বন্ধুরা প্রথমে দিছিলে পানির সাথে বাংলা মদ মিশাইয়া, পরে আমি খাইছি আমার মা গো। তোর কত বড় সাহস কেলটু, তুই বাংলা মদ খেয়ে বাড়ি আছিস, আবার আছে ম্যাগো ম্যাগো গান গাচ্ছিস আমার সঙ্গে। মাতাল হয়ে ইস্যু করবো দেয়ালে, আর যা আবার দেখা যাবে কাল সকালে। এ আলতা পোটেক রে, এ বেলা যে 11টা বাজে, তুই এখনো ঘুমাচ্ছিস? কথা ছিলে আজকে তুই আমার কি খাওয়াবি ভুলে গেছিস নাকি রে? ওরে বাবা রে বাবা, কি ঘুম দিছিলাম রে। কেলটু আছে ডাক ধরেছে, বেলা 11টা বাজে গেছে, ঠিকই তো বানাই আমি। কেলটু ভিতরে আয় রে বন্ধু, ভিতরে আয়, আমি রেডি হচ্ছি, এখনই আয়, ভিতরে আয়। এইটা কোনো কথা নাকি রে? তুই আমার কালকে ফোন দিয়ে করলি কি খাওয়াবি, এ খাওয়ার নেশায় সারা রাত আমি ঘুমাতে পারি নাই। দিব্যি 11টা বন্ধু তুই দিয়ে ঘুমাচ্ছিস। তাড়াতাড়ি চল রে বন্ধু, তাড়াতাড়ি চল। আরে গোস্ত দিয়ে ভাত খেয়ে আইছি, এখন যদি একদম খাতি পারি রে খুব মজা লাগবে রে। আরে বন্ধু অস্থির হইস রে, তুই অস্থির হইস নে। আরে একদম ইনটেক বোতল আমার কাছেই আছে, সমস্যা নাই। তুই একটু দাঁড়া, আমি একটু রেডি আনি, তারপর চল দুই বন্ধু বাগানে যা পিটিয়ে। আরে বন্ধু রে, কি খাওয়ালি রে তুই? এ তো অমৃত রে বন্ধু, অমৃত। কতদিন এরম মাল খাই নাই রে বন্ধু। ও সেই লাগতেছে রে বন্ধু, সেই লাগতেছে। মনে হচ্ছে আমি উড়িয়ে বেড়াচ্ছি রে। উরি বাবা রে, উনার কাছে অমৃত মনে হচ্ছে। তোর কি আমি বাংলা দিছি নাকি রে? আর এটা তো দিলাম পুকুরের পানি, গিলাস ধুতি হলে থইছে, তুই সেটা খেয়া করছে তো অমৃত। বুঝেছিস তুই কি মাপের খোর? কোন যে পুকুরের পানি আর কোন যে বাংলা মাছ সেটাই টের পাস নে। আরে বন্ধু কি করলাম রে আমি? তো আরে সিরিয়াসলি কি এটা কাম হইলে রে বন্ধু? পুকুরের পানি খেয়ে ফেললাম শেষকালে আমি। নে হয়েছে, অত নাটক করা লাগবে না। তুই যেটা খাতে আছিস তার সে পুকুরের পানি অনেক ভালো। দেখিস নে, এই পুকুরের পানি দিয়ে মানুষ ভাত রান্না করে, সেই ভাত খায় না মনে হচ্ছে। আর তুই তো খাতে আছিস অখাদ্য কুখাদ্য। নে নে নে, গ্লাসে ভরিস, এবার খেয়ে নে। বন্ধু এইবার ঠিক আছে রে বন্ধু, এইবার ঠিক আছে। একটু ঝাঁজ লাগলে তার মানে এইখানে মনে হয় বাংলা মদ। আগের বার ঝাঁজ লাগিয়েছিল না রে? আগের বার যদি ঝাঁঝি না লাগবি তাহলে খেয়াতে কেমন করে করলি অমৃত লাগতো, যে সেই রকম জিনিস। তাহলে বুঝেছিস তুই কি মাপের খোর। বেশি বগর বগর করিস না, বেশি খাইস না, কিন্তু বেশি খালি এবার বাড়ি যেতে পারবি না। ওরে বন্ধু রে, মাথার মধ্যে ব ব করে ঘুরতেছে রে বন্ধু। আমি মনে হচ্ছে বাড়ি যেতে পারবো না নে। তুই তাড়াতাড়ি আমার সাথে চল রে, আমার বাড়ির সামনে পর্যন্ত আমার একটু আগা দিয়াই বন্ধু। এ আবার নতুন কিরে বন্ধু? এ খাবার পর তো প্রতিবার আমি তোর বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। এ বন্ধু, এবার তোর আব্বার কাছে ধরাখালি খবরদার আমার নাম কইস নে, আমিও খাইছি। এই কথা যদি তোর আব্বা জানতে পারে আমি খাইছি, তোর আব্বা কিন্তু পানাই আমার মারিয়ে ফেলবে নি। চল তোর আগা দিয়ে আসি। এই তো বন্ধু, তোর বাড়ির সামনে চলে আসি, টপ করে বাড়ি ঢুকে পড়। খবরদার ধরাখালি আমার নাম কইস নে, মনে রাখিস। বন্ধুরে, এ বাড়ি ঢোকার আগেই তো আমার নেশার ঝোল কাটিয়ে যাচ্ছে মনে হচ্ছে। আব্বার কথা যেই মনে পড়তেছে আমার বুকের ভিতর ধিরিম ধিরিম শব্দ হচ্ছে, আর নেশা কাটিয়ে যাচ্ছে। এ বন্ধু দোয়া করিস আব্বার কাছে ধরা না খেয়ে যায়। বাংলা মদ আমি অল্প খাইছি আমার মা গো, নেশায় আমার মাথা ঘুরতেছে ব ব করে আমার মা গো। আমার জোর করে ধরে বাংলা মদ খাওয়াইছে আমার মা গো। বন্ধুরা প্রথমে দিছিলে পানির সাথে বাংলা মদ মিশাইয়া, পরে আমি খাইছি আমার মা গো। তোর কত বড় সাহস কেলটু, তুই বাংলা মদ খেয়ে বাড়ি আছিস, আবার আছে ম্যাগো ম্যাগো গান গাচ্ছিস আমার সঙ্গে। তোর কত বড় সাহস, তুই বাংলা মদ খাইছিস, নেশা করেছিস, তারপর আবার ঢ্যাং ঢ্যাং করতে করতে বাড়ি আসিস, আর বাড়ি আসি আমার সামনে ম্যাগো ম্যাগো গান গাচ্ছিস। তোর ম্যাগো ম্যাগো গান গাওয়া আমি ছুটাচ্ছি, দাঁড়া আগে তেঁতুল গুলাইয়া বদনা ভরে তোর গিলাবো, তারপর তোর নেশা ঝোল কাটলি পরে ওই ডাবের সাথে ঝুলাইয়া উঠতে করে বাড়িব। মাইরো না আব্বা গো, ও আব্বা মাইরো